আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমার তাড়াতাড়ি অফিস ছুটি হয়ে গিয়েছে এবং আজকে আমরা সব কলিগরা মিলে বাইরে যাব খেতে। আমরা এখন যে জায়গাটাতে আছি সেখানে ইউজুয়ালি তেমন একটা রেস্টুরেন্ট বা ফাস্টফুডের দোকান তেমন একটা পাওয়া যায় না, বাট জানতে পেরেছি এখানে একটা কাছেই ভালো খাবারের দোকান আছে। তো আমরা সব কলিগসরা মিলে, সবাই না, লাইক আমরা যারা ক্লোজ, আমরা সবাই মিলে একটু বাইরে যাব আজকে, বাইরে ইফতার করবো। বিকজ প্রত্যেকদিন এখানে ডর্মের একই ইফতার করতে করতে আর ভালো লাগছে না, তো একটু নতুনত্ব আনার জন্য আমরা আজকে বের হবো। তো আপনাদের সাথে আজকে দিনটা আমি শেয়ার করবো। সো আমরা ইফতারের 45 মিনিটস আগে বের হই এবং দেখতেই পাচ্ছেন ওয়েদারটা খুবই সুন্দর ছিল। সকালবেলা অনেক বেশি বৃষ্টি হয়েছিল, তো চারিদিকে একটু ভেজা ভেজা এবং এখানে বন্যাও হয়ে গিয়েছিল, পানি জমে গিয়েছিল অনেক বেশি, বাট ওয়েদারটা খুবই ভালো ছিল। সো ইট ওয়াজ আ গুড ডে টু গো আউট। সো আমরা যে রেস্টুরেন্টটাতে এসেছি সেটার নাম হচ্ছে রয়্যাল স্পাইসি এবং এটা অবস্থিত রাজেন্দ্রপুর মেন রোড। আমাকে নাও ছবিতে। অলমোস্ট ইফতারের টাইম হয়ে গেছে, বাট এখন আমাদের ইফতার আসে নাই। আজকে আমরা আসছি 5 জন, অ্যান্ড আজকে আরেকটা গ্রুপ আসছে, অ্যান্ড এত বেশি ভিড় না সারা না তাজকেও এই যে এখানে আরো 2 জন আছে। আচ্ছা, আরো নিচ্ছে মনে হয় না, আমরা ইফতার করি। বাড়িতে যে মানুষ তোলেন, ফাইনালি কিছু একটা আসছে, সবই নর্মাল। সবগুলোতেই ছিল আমার কমপ্লিমেন্টারি হিসেবে দিয়েছে খেজুর, বাট আমাদের রিয়েল খাবার এখন আসে নাই। থ্যাংক ইউ। এটা মশলাটা না ফাইনালি আসছে কতক্ষণ পর। এখন বাজে হচ্ছে 45। আজান দেয় কয়টায়? 25-এ না? ফাইনালি আমাদের ইফতার আসছে। টমেটো যাবে হচ্ছে, শুরু করি চলো। কেমন হয়েছে খাবার? ভালো। It's so good. আমাদের ইফতার করা শেষ। এখন আমার কলিগ সারা ও রিভিউ দিবে কেমন কি হয়েছে আমাদের আজকের এক্সপেরিয়েন্স। বলেন সারা, কেমন লেগেছে? খাবারটা খুবই ভালো ছিল। আমি যে প্ল্যাটারটা নিয়েছিলাম সেটাতে ছিল হচ্ছে একটা ফ্রাইড রাইস আর একটা চিকেন ফ্রাই, খুবই জুসি আর মানে বেশ বড় সাইজ ছিল চিকেন ফ্রাইটা। সালাদ ছিল আর হচ্ছে আপনার ভেজিটেবলস ছিল। তো সাথে আমাদের ছিল সফট ড্রিঙ্কস, যেটা আমাদেরকে হচ্ছে কোক দিয়েছে, বেশ বড় একটা গ্লাসে দিয়েছে। এবং শুরুতে কমপ্লিমেন্টারি হিসেবে আমাদের তারা হচ্ছে জুস প্রোভাইড করেছেন, আর হচ্ছে আপেল মাল্টা খেজুর এগুলো ছিল। সো আমার প্ল্যাটারটা ছিল 200 টাকা। সো 200 টাকায় বেশ ভালো একটা সেট মেনু ছিল ওটা। রাইট, সো থ্যাংক ইউ ফর সাচ আ নাইস রিভিউ। আপনি কিছু বলতে চান তাসকিয়া? আমি যা খাইছি সব ভালো ছিল। আচ্ছা, আরো 2 জন কলিগ আছে, ওরা কিছু বলতে চাচ্ছে না। সো এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল। আজকে প্রত্যেকদিন ছোলা খেতে খেতে আমরা বিরক্ত। আজকে শেষে সবাই মিলে একটা পাস্তাও নিয়েছে। পাস্তার কোয়ান্টিটিটা যদিও একটু কম ছিল, বাট 250 টাকায় টেস্টটা বেশ ভালো ছিল মানে অ্যাকর্ডিং টু দেম। হ্যাঁ, টেস্ট ভালো ছিল, তো আমরা জাস্ট টেস্ট করার জন্য নিছি। সো ইট ওয়াজ রিয়েলি গুড। মিফতা কিছু বলবেন আপনি? আচ্ছা, উনি কিছু বলবেন না। সো আজকের ব্লগ আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলে দেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।